হ্যালো এভরিওয়ান, আজ তোমাদের সাথে আমি শেয়ার করব আমার সব কোলাবোরেশন পার্সেলস তোমাদের সাথে আনপ্যাক করে দেখাবো তোমাদেরকে। অ্যান্ড অল দিস কোলাবোরেশনস আর গোয়িং অন ইনস্টাগ্রাম। চলো একটার পরে একটা আনবক্স করা যাক। ফার্স্ট যেটা খুলবো সেটা অলরেডি খোলা হয়ে গেছে, তোমাদেরকে দেখানোর জন্য আমি আবার ঢুকিয়ে রেখেছি, যেটা অলরেডি আমার শুটি হয়ে গেছে। মাই গড, এগুলো সাইড করে রাখলাম। অ্যান্ড ওকে, ফার্স্ট পার্সেল এটা এসছে স্পিরিচুয়াল লিভিং একটা ব্র্যান্ডের থেকে। আনপ্যাক হয়ে গেছিলো, শ্যুটও হয়ে গেছিলো, তোমাদের সাথে দেখানোর জন্য আমি আবার ভিতরে ঢুকিয়ে রেখেছি। সো কামিং নিয়ার টু ইউ, এই হলো বক্সটা। বিউটিফুল বক্স, বিউটিফুল প্যাকেজিং ছিল এটার ভেতরে, প্যাকেজিংটাও খুব সুন্দর ছিল। এখানে আছে হলো কামধেনু গো মাতা, কারণ আমার পেজে, ইনস্টাগ্রাম পেজে লাড্ডু গোপাল থাকে কয়েকটা রিলে, সো মেবি সেজন্য পাঠিয়েছে। বাট কামধেনু কাউ কিন্তু এমনিও রাখা ভালো শুনেছি ঘরে। সো দিস দে হ্যাভ সেন্ট মি, যেটা শ্যুট হয়ে গেছে। যেটা তোমরা যদি আমার ইনস্টাগ্রামে এখনও ফলো না করে থাকো, ইউ ক্যান ফলো মি অন ইনস্টাগ্রাম। আমি দুদিন থেকে ভিডিও দিতে পারছি না, ওয়াজ কোয়াইট বিজি ডুইং মাই স্টাফস। নেক্সট প্রোডাক্টটারও আমার হয়ে গেছে, বাকি কিছুর আনবক্সিং হয়নি এখনও। তো নেক্সট যেটা প্রোডাক্টটা আমি তোমাদেরকে দেখাবো সেটা হলো 11 থেকে এসছে। 11 থেকে দুটো প্রোডাক্ট আসছে, একটা এটা, একটা এই বড়টা। তো এটারও শ্যুট হয়ে গেছে, এটা আপলোডও হয়ে গেছে। অ্যান্ড দিস ইজ দেয়ার হেয়ার অ্যান্ড স্ক্যাল্প ম্যাসাজার, এটার প্রমোশনের জন্য পাঠিয়েছিল আমাকে। অ্যান্ড দিস ইজ সো গুড, মানে তোমাদের কি বলবো, আমি প্রমোশনের জন্য যদিও পেয়েছি, বাট দিস ইজ সামথিং লাইক আই উড লাভ টু বাই অ্যাগেইন অ্যান্ড আই উড লাভ টু গিফট সামবাডি। এরকম করে চালু হয়ে যায়। ও মাই গড, আমি ভিডিওই করতে পারবো না, এত ভালো লাগে। আচ্ছা নেক্সট এটা করবো না, আচ্ছা পার্পলটা করে নিই। ওকে, পার্পল থেকে এসছে, আমি জাস্ট আনবক্স করেছি, আমি শ্যুট করিনি। এই যে পার্পল থেকে এসছে। অ্যান্ড লেট মি টেল ইউ পিপল, দিস উড বি মাই ফার্স্ট কোলাবোরেশন উইথ ফেসেস কানাডা। অ্যান্ড ফেসেস কানাডা থেকে পাঠিয়েছে 3টা প্রোডাক্ট। ফার্স্টে পাঠিয়েছে স্ট্রোক ক্রিম, ফাউন্ডেশন, ফেসেস কানাডার ফাউন্ডেশন আমি ফার্স্ট টাইম ইউজ করবো। লিপস্টিক। ওকে, সো ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে। বাই দ্য ওয়ে, দেখতে পাচ্ছ আমার এই আলমারির আরেকটা দরজা ভেঙে গেছে কালকে। এনিওয়েজ, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, সো কাম ব্যাক ফর পার্ট 2।